হ্যালো বন্ধুরা, আমরা ছিলাম ডুয়ার্সে। আর ডুয়ার্স থেকে আমরা বেরিয়েছিলাম সাইট সিইং করার জন্য গাড়ি নিয়ে। আমাদের গন্তব্য ছিল লাভা। ডুয়ার্স থেকে লাভা দূরত্বটা বেশ অনেকটাই, আমাদের পৌঁছতে প্রায় 3.5 ঘন্টা লেগে গেছিলো। অনেকক্ষণ আমরা গাড়িতে ছিলাম, 3.5 ঘন্টা মানে অনেক। কিন্তু যদিও সাইডে যদি এত সুন্দর গাছপালা আর এত সুন্দর পাহাড় থাকে, তবে 3.5 ঘন্টা কিছুই না, দেখতে দেখতেই চলে যায়। তো দুই ধারে যে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সেটাই ক্যামেরাবন্দি করা হয়েছিল, আর সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। কেমন লাগলো বলবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।